সাবস্ক্রাইব করুন টেকনিক্যাল বাবাই চ্যানেলটিকে, পাশের বেল আইকনটিতে প্রেস করে দিন নতুন ভিডিওর আপডেট সবার প্রথমেই দেখার জন্য। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল বাবাই ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সঙ্গে আছি বাবাই। তো বন্ধুরা, আমাদের ফোনের ডিফল্ট রিংটোন শুনতে শুনতে আমরা কিন্তু খুবই বোর হয়ে যাই। তো সেই সময় আমরা চাইবো যে নতুন কিছু রিংটোন শুনতে। তো সেই সময় যদি কেউ ফোন করলেই আমাদের ফোনে নিজেদের নামে রিংটোন বেজে ওঠে, তাহলে পরে নিশ্চয়ই আমাদের খুব ভালো লাগবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কীভাবে আপনারা আপনাদের নিজেদের নাম দিয়ে আপনাদের ফোনের রিংটোন সেট করতে পারবেন আপনাদের ফোনে, যাতে কেউ কল করলে পরে আপনার নামে রিংটোন হয়, কোনো ডিফল্ট রিংটোন না। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই সিম্পল একটি ট্রিক্স, আপনারা এটা ট্রাই করতে পারেন। তো ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে অল করে দিন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার প্রথমে আপনাদেরকে বলে রাখি, এটার জন্য আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে না, কোনো কিছু করতে হবে না। আপনাদের শুধুমাত্র আপনাদের ফোনের যে ক্রোম ব্রাউজার থাকে, ওই ক্রোম ব্রাউজারের উপর ক্লিক করবেন। আপনারা যখন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন, ওপেন করার পরে আপনারা জাস্ট সার্চ বারে আপনাদের নামটা প্রথমে লিখবেন। আমি এখানে লিখে দিচ্ছি আমার নাম বাবাই। তো আপনার নাম লেখার পরে আপনারা লিখবেন নেম রিংটোন। যখনই আপনারা লিখবেন যে নেম রিংটোন, তারপরে দেখবেন আপনাদের সামনে কিন্তু আরও একটি, দেখুন নিচের দিকে একটি অপশান এসছে বাবাই নেম রিংটোন FDMR। তো আপনারা এটা লিখে দিতে পারেন FDMR। তারপরে আপনারা জাস্ট ক্লিক করুন গোতে। দেখুন আপনাদের সামনে একটি ইন্টারফেস নিয়ে আসা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটির মধ্যে আপনারা ক্লিক করুন। যখন আপনারা এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবেন, তখন দেখবেন একটু নিচের দিকে আসবেন এবং দেখবেন এখানে ডাউনলোডের একটি অপশান আছে। এই যে এই ডাউনলোডের অপশানটার উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখন আপনারা ক্লিক করবেন, বাবাই প্লিজ পিক আপ দ্য ফোন, বাবাই প্লিজ পিক আপ দ্য ফোন, বাবাই প্লিজ পিক আপ দ্য ফোন। তো আপনারা শুনতে পেলেন যে খুব সুন্দর কিন্তু একটি রিংটোন এইভাবে আপনাদের ফোনেও কিন্তু সেট করে নিতে পারবেন। যদি আপনাকে কেউ কল করে, তাহলে কিন্তু আপনার নামে কিন্তু এই রিংটোনটা সেট হয়ে যাবে। তো এটা করার জন্য আপনারা তো গুগল ক্রোম ব্রাউজার থেকে এটাকে খুঁজে পেলেন। এবার এটা ডাউনলোড করবেন কীভাবে? ডাউনলোড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন সাউন্ডের পাশে এখানে যে তিনটে ডট রয়েছে, এই ডটের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরে দেখুন ডাউনলোডের অপশান দিয়েছে, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনাদের ডাউনলোড দেখুন নিচের দিয়ে ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। তো ডাউনলোড খুব সিম্পলভাবে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং চাইলে পরে এবার আপনি আপনার ফোনের ফাইনাল মধ্যে যান, আপনার ফোনের ফাইলে যাবেন এবং ফাইল থেকেই কিন্তু আপনি আপনার ফোনের রিংটোন হিসাবে এটা সেট করে নিতে পারবেন। এটা কিন্তু খুবই সহজ এবং খুবই সিম্পল। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, বাই বাই অ্যান্ড টেক কেয়ার।